বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের নজরে ভারতের এক সংস্থা তৈরি কাশির সিরাপ। সম্প্রতি আফ্রিকার গাম্বিয়ায় প্রায় ৬৬ জন শিশুর মৃত্যু হয়েছে। কিডনি বিকল হয়ে তাদের মৃত্যু হয়েছে বলে খবর। আর প্রাথমিক তদন্ত বলছে কিডনি বিকল হওয়ার কারণ ওই কাশির সিরাপ হতে পারে। এই নিয়ে সতর্ক বার্তাও দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের তরফে বলা হয়েছে, ভারতের ওষুধ প্রস্তুতকারক সংস্থা মেডেন ফার্মাসিউটিক্যালসের মোট ৪টি কাশির সিরাপ শিশুদের কিডনি বিকল হওয়ার কারণ। ওই ৪ কাশির সিরাপ পরীক্ষা করে দেখা গিয়েছে সেগুলির মধ্যে অস্বাভাবিক মাত্রায় ডাইথিলিন গ্লাইকল এবং এথিলিন গ্লাইকল রয়েছে। ওই পদার্থগুলি মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এর প্রভাবে পেটে ব্যথা, বমি, ডায়রিয়া, ইউরিনের সমস্যা, মাথা ব্যথা এবং কিডনির সমস্যা হতে পারে, যার জেরে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রধান টেড্রাস অ্যাডানম গ্যাব্রিয়েসাস জানিয়েছেন, ৪ কাপ সিরাপের সঙ্গে কিডনি সংক্রান্ত সমস্যা এবং শিশুদের মৃত্যুর যোগাযোগ থাকতে পারে। গাম্বিয়া ছাড়া অন্য দেশেও এই ৪ সিরাপ ব্যবহার করা হতে পারে, তাই সেসব দেশের জন্য সতর্ক বার্তা দেওয়া হয়েছে।